फ्रेंड्स, दिस इज राजेश, वेलकम टू आर डी एन स्टाडी। सो आज के टेट टू एवं एसटीजेटी परीक्षार जो भूगोल के एम सिक्यू प्रैक्टिस सेट पंदो नहीं एस तो आगे आो 14 प्रैक्टिस सेट नहीं आलोचना करी। अपनारा चाहले ये चैनल प्लेलिस्ट गए देखते पर आज के प्रैक्टिस सेट 15 नहीं आलोचना करब। एवं विभिन्न प्रैक्टिस सेटर माध्यम प्राय 1050 एम सिक्यू नहीं आलोचना करब। एवं आशा करी प्रत्येक एम सिक्यू मैंने अपनारा सबगुलो प्रैक्टिस सेट जो कमप्लीट करबें अपन काजे आसबें। देख आजकल प्रथम प्रश्न, पृथिवीर निकटतम वायुमंडल स्तर कोनटी? मैंने पृथ्वी तो विभिन्न धरण एटी हे पृथ्वी तर विभिन्न वायुमंडल स्तर रही है, तो सब चे नीचे स्तर कथा बला हे एटा कि स्ट्रेटोस्फियर, आयनोस्फियर, मेसोस्फियर ना कि ट्रोपोस्फियर? उत्तर हबे ट्रोपोस्फियर, कारण वायुमंडल नीचे स्तर ट्रोपोस्फियर, तारपर स्ट्रेटोस्फियर, तारपर मेसोस्फियर। ये तीन टा भालो करे मने रखबें। हाँ, ट्रोपोस्फियर कि हय उच्चता बृद्धिर संगे उष्णता ह्रास पाई। हाँ, तारपर हच्छे स्ट्रेटोस्फियर उच्चता बृद्धिर संगे उष्णता बृद्धि पाई बा तापमात्रा बृद्धि पाई। मेसोस्फियारे आबार उच्चता बृद्धिर संगे संगे तापमात्रा कि करे कमते थाके। तो ट्रोपोस्फियारे कि हय जखन उच्चता बृद्धिर संगे संगे तापमात्रा कमते थाके, प्रति 1 किलोमीटर उच्चता बृद्धिते 6.4 डिग्री सेलसियस उष्णता ह्रास पाई। तारपर देखुन 2 नम्बर, वायुमंडलर कौन स्तरे प्रतिफलित हुए रेडियो तरंग फिर आसे? मैं यहाँ हे स्तरे प्रतिफलित हुए फिर आसे? तो वायुमंडल विभिन्न स्तर रही है, आप आलोचना करी एसटीजेटी परीक्षार जो टेटर जो आलोचना करा चाहले देखते पें। तो मेसोस्फियर, स्ट्रेटोस्फियर, ट्रोपोस्फियर ना कि थर्मोस्फियर? एखन कि बला हे वायुमंडल कौन स्तरे प्रतिफलित हुए रेडियो तरंग व रेडियो वेव फिर आसे? तो आंसर है मेसोस्फियर। तारपर देखुन आरेकटी इम्पोर्टेंट प्रश्न, द्राघिमा रेखार आरेकटी नाम कि? देखुन एटा होच्छे पृथ्वी, ठीक आछे? तो एगुलो होच्छे अक्षांश बा अक्षरेखा और एगुलो होच्छे द्राघिमा रेखा। एगुलो होच्छे द्राघिमा रेखा। द्राघिमा रेखा सब समय उत्तर थेके दक्षिण दिके बा दक्षिण थेके उत्तर दिके चले। ताहले देखुन ये द्राघिमा रेखार आरेकटी नाम कि? अक्षरेखा, समाक्षरेखा, देशान्तर रेखा ना कि महावृत्त? उत्तर हबे देशान्तर रेखा। के प्रथम प्रमाण करें जे पृथ्वी सूर्यर चारदिके घुरछे? फेरेल। फेरेल तो दिएछिलेन उत्तर गुल्लादे वायु प्रवाह डान दिके बेके जाए, दक्षिण गुल्लादे बाम दिके बेके जाए। कोपार्निकास, गैलिलियो ना कि फुकु? उत्तर हबे कोपार्निकास। कोपार्निकास प्रथम प्रमाण करेछिलेन जे पृथ्वी सूर्यर चारदिके घुरछे। तार आगे एकटा धारणा छिल जे पृथ्वीर चारदिके सूर्य घुरछे, किन्तु कोपार्निकास से धारणाटा बदले दिएछिल एबं तार धारणाटाई सठिक हयेछिल। ভারতের কোন রাজ্যে বায়ুপ্রবাহ শক্তি বৃহত্তম সরঞ্জাম সংস্থাপিত হয়েছে? বায়ুপ্রবাহ শক্তি, তাহলে দেখুন বায়ুপ্রবাহ গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক নাকি তামিলনাড়ু? উত্তর হবে তামিলনাড়ু। তারপর ভারতের যেখানে জোয়ার শক্তি উৎপাদনে সর্বাধিক অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে, তো জোয়ার শক্তি কোন জায়গাতে পরিবেশ মানে অনুকূল পরিবেশ হবে যেখানে আমাদের সাগর থাকবে? তো আমাদের দেখবেন এইরকমভাবে ভারতের এই যে আমাদের গুজরাট থেকে শুরু হয়ে একদম এইভাবে হয়ে এদিকে কুচি, মহারাষ্ট্র, ঠিক আছে, তারপর কর্ণাটক, তারপর হচ্ছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, একদম আমাদের যে পশ্চিমবঙ্গ রয়েছে পশ্চিমবঙ্গ পর্যন্ত আমাদের সমুদ্র রয়েছে। এদিকে রয়েছে ভারত মহাসাগর, এদিকে বঙ্গোপসাগর, এদিকে আরব সাগর। তো এই সকল রাজ্যগুলির সাথে কি হবে আমাদের জোয়ার শক্তির একটা সর্বাধিক অনুকূল পরিবেশ সৃষ্টি হবে। তো এখানে বলা হচ্ছে কোন উপকূলে, যেমন আমরা জানি এটা করমণ্ডল উপকূল, ঠিক আছে, হ্যাঁ করমণ্ডল উপকূল, তারপর এদিকে রয়েছে কোঙ্কণ উপকূল, মালাবার উপকূল, তারপর এদিকে রয়েছে গুজরাট উপকূল। হ্যাঁ, তো কোন উপকূলে, মালাবার উপকূল, কোঙ্কণ উপকূল, গুজরাট উপকূল নাকি করমমণ্ডল উপকূল? উত্তর হবে গুজরাট উপকূল। এই গুজরাট উপকূলে কি হয়েছে, জোয়ার ভাটা শক্তি উৎপাদনে সর্বাধিক অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। তারপরে দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মধ্যে আসে, এরোপ্লেন বায়ুমণ্ডলের কোন স্তর দিয়ে সাধারণত উড়ে বা চলে?
ট্রোপোস্পিয়ার, আইনোস্পিয়ার, মেসোস্পিয়ার নাকি স্ট্রেটোস্পিয়ার? উত্তর হবে স্ট্রেটোস্পিয়ার, কারণ স্ট্রেটোস্পিয়ার হচ্ছে শান্ত মণ্ডল, এখানে জর্জর নেই, তার ফলে কি হয় ওই রকেটগুলি বা এরোপ্লেনগুলো চলে যায়, এবং দেখবেন এখানে যখন রকেটগুলি চলে যাবে তখন দেখবেন সাদা আকারের ধোঁয়া দেখা যায়। তার কারণ কি? এখানে বায়ু প্রবাহ না চলাতে ধোঁয়াগুলি অনেকক্ষণ পর্যন্ত দেখা যায়, কিন্তু এটা যদি ট্রোপোস্পিয়ার দিয়ে চলতো তাহলে ধোঁয়াটা এত সময় দেখতাম না, কারণ এই ট্রোপোস্পিয়ার হচ্ছে ক্ষুদ্রমণ্ডল। ট্রোপোস্পিয়ারের মধ্যে বায়ু প্রবাহের মানে যে 97% কার্য সম্পাদন হয় ট্রোপোস্পিয়ারে, ঝড়ঝঞ্ঝা, বৃষ্টিপাত, হ্যাঁ, মেঘ, সব কিছু ট্রোপোস্পিয়ারে দেখা যায়, তার জন্য এখানে হবে না, কিন্তু স্ট্রেটোস্পিয়ারে হবে, এবং স্ট্রেটোস্পিয়ার দিয়ে এরোপ্লেনগুলো চলে যায়। তার কারণ হচ্ছে স্ট্রেটোস্পিয়ার হচ্ছে শান্ত মণ্ডল, যেখানে হ্যাঁ মানে দুর্যোগের কোনো আশঙ্কা নেই। ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, কোন দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসেবে ধরা হয়? 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, 90 ডিগ্রি, 82 ডিগ্রি, 30 পূর্ব, নাকি 180 ডিগ্রি? উত্তর হবে 180 ডিগ্রি। 0 ডিগ্রি হচ্ছে কি? 0 ডিগ্রি হচ্ছে আমাদের যে একদম প্রমাণ সম্বন্ধ ধরা হয়, যেটি গ্রিনউইচ শহরের উপর দিয়ে চলে গেছে, হ্যাঁ। তো তারপর কি রয়েছে, 90 ডিগ্রি, যেমন 82.5 ডিগ্রি, এটা ভারতের এলাহাবাদ শহরের উপর দিয়ে চলে গেছে, যেটাকে আমরা ভারতের প্রমাণ সময় হিসেবে ধরে থাকি। 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা, যেটিকে বলা হয় হ্যাঁ আন্তর্জাতিক তারিখ রেখা, কারণ হচ্ছে আমরা বলেছিলাম যে এই ধরুন এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে আমাদের পৃথিবী, তো এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে 0 ডিগ্রি, যেটা আমাদের প্রমাণ সময় ধরা হয়, যেটা গ্রিনউইচ শহরের উপর দিয়ে চলে গেছে। তার একদম বিপরীত উল্টো দিকে আমরা 3D হলে দেখাতে পারতাম, এটার যে উল্টো দিকে যার পিছন দিকে পৃথিবীর, তো এরকম জিগজ্যাগভাবে একটা রেখা চলে গেছে, তারও কারণ আছে জিগজ্যাগভাবে চলে যাওয়ার। এটাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরা হয়, যেটা হচ্ছে 180 ডিগ্রি, কারণ প্রশান্ত মহাসাগরে বিভিন্ন দ্বীপ রয়েছে, সেই দ্বীপগুলোর মধ্যে তারিখগুলো মানে সিস্টেমেটিক রাখার জন্য এখানে এভাবে জিগজ্যাগভাবে করা হয়েছে। 180 ডিগ্রি যে দ্রাঘিমা রেখাটি রয়েছে, যাকে বলা হয় আন্তর্জাতিক তারিখ রেখা। তারপর দেখুন, নিরক্ষরেখার অক্ষাংশ কত? নিরক্ষরেখার অক্ষাংশ কত? 0 ডিগ্রি, 90 ডিগ্রি, উত্তর 90 ডিগ্রি, দক্ষিণ 180 ডিগ্রি। তাহলে দেখুন, নিরক্ষরেখা, নিরক্ষরেখা মানে দেখুন এটা হচ্ছে আমাদের পৃথিবী, ঠিক আছে, এটা আমাদের পৃথিবী, তো পৃথিবীর এই যে এটি হচ্ছে 0 ডিগ্রি, তারপর দেখুন এটি কত, 0 ডিগ্রি, তারপর এখানে 23.5 ডিগ্রি, এখানেও 23.5 ডিগ্রি, তারপর এখানে হচ্ছে আমাদের 66 ডিগ্রি, এখানে হচ্ছে 66 ডিগ্রি, আর এটি হচ্ছে এখানে দেখবেন, আর এখানে দেখবেন কি রয়েছে আমাদের, 90 ডিগ্রি। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে এটি 0 ডিগ্রি, এটি 23.5 ডিগ্রি, ঠিক আছে, 23.5 ডিগ্রি, তো এটা দেখুন এই যে জায়গাটা আমরা দেখছি এটার উপরকে উত্তর ধরবো, এটাকে দক্ষিণ ধরবো, তাহলে এটা 23.5 ডিগ্রি উত্তর, এটা হবে 66.5 ডিগ্রি উত্তর, এটা হবে 90 ডিগ্রি উত্তর, কোন জায়গাটা, এই জায়গাটা, ঠিক একইভাবে এটা হবে 23.5 ডিগ্রি দক্ষিণ, এটা হবে 66.5 ডিগ্রি দক্ষিণ, এটা হবে 90 ডিগ্রি দক্ষিণ। তো এই যে 0 ডিগ্রি রয়েছে, এই 0 ডিগ্রি এটি হচ্ছে আমাদের কি, নিরক্ষরেখা, তাহলে আমাদের উত্তর হবে 0 ডিগ্রি, ঠিক আছে, নিরক্ষরেখার অক্ষাংশ কত, 0 ডিগ্রি। তারপর যদি আসে দ্রাঘিমা রেখার অক্ষাংশ, 23.5 ডিগ্রি উত্তর, নর্থ দক্ষিণ, যদি বলে সরি দ্রাঘিমা রেখাকে সরি কর্কটক্রান্তি রেখা, এদিকে যদি বলে মকরক্রান্তি রেখা, তাহলে 23.5 ডিগ্রি দক্ষিণ। সুমেরু বৃত্ত, এটি হচ্ছে 66.5 ডিগ্রি উত্তর, কুমেরু বৃত্ত 66.5 ডিগ্রি দক্ষিণ, সুমেরু বিন্দু 90 ডিগ্রি উত্তর, কুমেরু বিন্দু 90 ডিগ্রি দক্ষিণ, যেখানে 6 মাস দিন 6 মাস রাত্রি দেখা যায়। তো এই হচ্ছে মেন বিষয়, আর আমাদের আরেকটা বিষয় রয়েছে, এটা হচ্ছে আমাদের 0 ডিগ্রি, যেটা হচ্ছে গ্রিনউইচ শহরের উপর দিয়ে চলে গেছে, ঠিক আছে, এটা দিয়ে আমরা সময় নির্ণয় করি, আর তার যে উল্টো দিকে একটু আগে বলেছিলাম এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে চলে গেছে, তার উল্টো দিকে পৃথিবীর, হ্যাঁ, 3D বোর্ড হলে দেখানো যেত, এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা, যাকে 180 ডিগ্রি ধরা হয়, ঠিক আছে। তাহলে 0 ডিগ্রি নিরক্ষরেখা, আর 90 ডিগ্রি উত্তর হচ্ছে আমাদের সুমেরু বিন্দু, 90 ডিগ্রি দক্ষিণ হচ্ছে আমাদের কুমেরু বিন্দু, 180 ডিগ্রি কি, 180 ডিগ্রি হচ্ছে আমাদের তারিখ রেখা, আর যদি বলা হতো 180 ডিগ্রি, ঠিক আছে। তারপর দেখুন 10 নম্বর, কোন শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়? আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, নাকি কোনটি নয়? এটা আশা করি সবাই পারবেন, পাললিক শিলাই। কী শিলাই? পাললিক শিলাই। তো আগ্নেয় শিলা কি? এ দেখুন এটা হচ্ছে আমাদের পৃথিবী, তো পৃথিবীর বিভিন্ন রয়েছে ভূত্বক, তারপর রয়েছে গুরুমণ্ডল, একদম ভিতরের জায়গাটা হচ্ছে চন্দ্রমণ্ডল, তো গুরুমণ্ডলের মধ্যে কী হয়, ম্যাগমা চেম্বার রয়েছে,
এই ম্যাগমাগুলি কি হয়, পৃথিবীর উপরে চলে আসতে চায়, যেদিকে পাটল পায় এদিকে চলে আসে এবং আগ্নেয়গিরির সৃষ্টি করে। তো এইদিকে যখন উঠে আসে তারপর পৃথিবীর মধ্যে ঠান্ডা হয়ে এগুলি কি করে মানে শিলায় পরিণত হয়। তো এটাকে বলা হয় আগ্নেয় শিলা, আগুন থেকে। তারপর কি পাললিক শিলা, কি পাললিক শিলা কি হয় দেখবেন, এই যে শিলাগুলো ধীরে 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 কি হয় নদী দ্বারা বাহিত হয়ে বা সমুদ্রের মধ্যে গিয়ে ধীরে ধীরে পরে, ধীরে ধীরে কি হয় একটার পর একটা স্তরের সৃষ্টি হয়, পাললিক শিলার সৃষ্টি হয়, যেখানে আমরা জীবাশ্ম জ্বালানি মানে জীবাশ্ম পেয়ে থাকি। তারপর এইগুলো ধীরে ধীরে আরও ধীরে ধীরে মাটির তলে পড়তে পড়তে ধীরে ধীরে আস্তে আস্তে রূপান্তরিত শিলা হয়। এই রূপান্তরিত শিলা ধীরে ধীরে আবার ম্যাগমায় পরিণত হয়, আবার চলে আসে পৃথিবীতে আগ্নেয় শিলারূপে। তো এইভাবে শিলাচক্রটি রূপান্তরিত হয়, মানে শিলাচক্রটির কার্য সম্পাদন হয়। তো দেখুন পাললিক শিলার মধ্যে আমরা জীবাশ্ম পাই, কারণ হচ্ছে এটি হচ্ছে স্তরীভূত, মানে একটার পর একটা স্তর রয়েছে এবং একটা স্তরের নিচে আর একটা স্তর চলে যাওয়ায় বিভিন্ন মাছ বিভিন্ন পশু পাখি এগুলি পরে থাকে, গাছপালা, ফলে এখানে আমরা জীবাশ্ম পেয়ে থাকি। তাছাড়া ট্যাটু পরীক্ষায় আমি শিলা সম্পর্কে একটা বিস্তারিত ক্লাস দিয়েছিলাম, আপনারা আগে অনেক আগে দেখতে চাইলে দেখে নিতে পারেন। দেখুন বলা হচ্ছে ভারতের কোন রাজ্যে বার্ষিক বৃষ্টিপাতে সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করে, মেঘালয়, কেরালা, রাজস্থান না পশ্চিমবঙ্গ? এটা হচ্ছে রাজস্থান। তো রাজস্থান কোথায় ভারতের ম্যাপের, ম্যাপটা একটু শিখতে হবে। ধরুন এটা হচ্ছে আমাদের গুজরাট, তার উপরেই হচ্ছে আমাদের রাজস্থান, যেখানে তোর মরুভূমি, এদিকে পাকিস্তান রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের পাঞ্জাব রয়েছে, এদিকে হিমাচল প্রদেশ রয়েছে, দিল্লি রয়েছে, উপরে আমাদের লাদাখ রয়েছে, তো তারপর জম্মু রয়েছে, হ্যাঁ। এভাবে এদিকে আসলে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিভিন্ন কিছু, যে রাজ্যগুলো যেখানে রয়েছে আপনাদেরকে বিস্তারিতভাবে জানতে হবে ভূগোলে নাম্বার ক্যারি করার জন্য। তো এই হচ্ছে আজকের আলোচনা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং সিস্টেমেটিক প্রশ্ন সঙ্গে কিছু আলোচনাও রয়েছে, আপনারা জানাবেন কীরকম লেগেছে। তো আপনারা অডিয়েন্স স্টাডির পাশে থাকবেন, সাথে থাকবেন এবং পরিবারটাকে আরও বড় করবেন। এবং সাথে একটা বিষয় বলে রাখি, আরডিয়ান স্টাডি চ্যানেলের পক্ষ থেকে ট্যাটু পরীক্ষার নোট তৈরি করা হচ্ছে, 10-12 দিনের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া এসটিজিটি পরীক্ষার নোটগুলো প্রোভাইড করা হচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন, 20 তারিখ থেকে দেওয়া হচ্ছে, তো এখনও দেওয়া হচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। আর ফোন করবেন 8794928285, আবার বলছি 8794928503, আর একটি হচ্ছে 6009186104। তো এই দুটোর মধ্যে যে কোনো একটির মধ্যে কল করে আপনারা বিস্তারিতভাবে জানতে পারেন কীভাবে নোটগুলো পাবেন, কীভাবে কালেক্ট করতে পারেন। তো এই দেখুন ফোন নম্বরটা আপনারা চাইলে লিখে রাখতে পারেন, পাশাপাশি কল করে বিস্তারিতভাবে জানতে পারেন আপনারা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, সো স্টে উইথ আরডিয়ান স্টাডি অ্যান্ড গেট সাকসেস।